বন্ধুরা, পশুদের চোখে আমাদের পৃথিবীটিকে কেমন দেখায়? নাম্বার 1, ঘোড়া আমাদের পৃথিবীটিকে ইয়েলো, গ্রিন আর ব্লু ফর্মে দেখতে পায়, আর তারা চোখের সামনের জিনিস দেখতে পায় না। নাম্বার 2, সাপ, তারা আমাদের পৃথিবীটিকে এমন ভাবে দেখতে পায়, আর তারা নিজেরা ইনফ্রারেন্সিং সেন্সর ইউজ করে আশেপাশের তাপ নির্ভর করে তারা একটা অনুরূপ চিত্র তৈরি করে। নাম্বার 3, ঈগল, তারা আমাদের দুনিয়াকে এমন ভাবে দেখতে পায়, তারা আলট্রাভায়োলেট লাইটকেও ভালোভাবে দেখতে পায়। এদের কাছে থাকে বাইনোকুলার ভিশন, এদের মাধ্যমে তারা শিকার করে থাকে। নাম্বার 4, ইঁদুর রেড লাইট দেখতে পায় না, সেই সময় তাদের চোখের ভীষণ ব্লার হয় এবং তারা সবকিছু স্লো মোশনে দেখতে পায়, আর তারা দুই চোখে দুই দিকে আলাদাভাবে ডিরেকশনে দুইটার ইমেজ বানাতে পারে। নাম্বার 5, বিড়াল একটু কালার ব্লাইন্ড হয়, এর জন্য তারা সব কালার দেখতে পায় না, এই জন্য তারা প্রাইভেট দেখে। বিড়ালদের কাছে একটা ইউনিক অ্যাবিলিটি রয়েছে যা তাদেরকে অন্ধকারে দেখতে সাহায্য করে।